সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওতে একটি IRF Z44 MosFet ব্যবহার করে একটি ওয়্যারলেস অডিও এমপ্লিফায়ার তৈরি করা শিখব। আমাদের অডিও এমপ্লিফায়ারটিতে পাওয়ার দিতে হবে 5 ভোল্ট। সো আমরা একটি 5 ভোল্ট অ্যাডাপ্টার ইনপুট করি। সো দেখতে পারলেন আমাদের স্পিকারটা কিন্তু সাউন্ড দিল। সম্মানিত ভিউয়ার্স, এবার আমি মোবাইল ফোনের সাথে আমার এমপ্লিফায়ারটি কানেক্ট করে নিব। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পারলেন কানেক্ট হয়ে গেছে। সো এবার আমি যে কোনো একটি অডিও প্লে করব। সম্মানিত ভিউয়ার, দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটি খুব সুন্দর মতো সাউন্ড দিচ্ছে। দেখতে পাচ্ছেন ওয়্যারলেস ভাবে ডাটা ট্রান্সমিট করছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই